আজ তোমাদের সাথে ভীষণ টেস্টি একটা ম্যাগির রেসিপি শেয়ার করব। 2 মিনিটের ম্যাগি তো তোমরা সবাই বানাও, এইভাবে একবার ফ্রাইড ম্যাগি বানিয়ে দেখো, কথা দিচ্ছি এটা তোমাদের ফেভারিট হয়ে যাবে। তো প্রথমেই দুটো ম্যাগিকে আমি সিদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে রেখে দিয়েছি। আর তারপর একটা কড়াইয়ে সামান্য একটু আদা রসুন কুচি দিয়ে দিয়েছি সবজি। তোমরা তোমাদের পছন্দ মতো দিও। আমি এখানে গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েছি। সামান্য একটু নুন আর অল্প সয়া সস দিয়ে সবজিটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দেবো ম্যাগির মশলাটা। আর তারপর সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ম্যাগিটা। তারপর সমস্ত কিছু আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর দিয়ে দেবো ভেজে রাখা একটা ডিম আর একটু স্প্রিং অনিয়ন। আর তারপর খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু ম্যাগি একদম রেডি। এটা 2 মিনিটে তৈরি নাই হোক, কিন্তু খুব চটজলদিই তৈরি হয়ে যায়। মাঝে মধ্যে টিফিন টাইমে কিন্তু এটা বানাতেই পারো। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।